শাহিন ভাই কেমন আছেন? ভালো আছে। আমরা আজকে দীপ্ত কৃষি টিম চলে এসেছি আপনার লেয়ার মুরগির খামারে। আপনার মুরগিগুলো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু জানতে চাই যে কত বছর যাবত আসলে লেয়ার মুরগি খামারের সঙ্গে যুক্ত আছেন? প্রায় 18 বছর। 18 বছর। তো 18 বছর আগে কি অন্য কিছু করা হতো? হ্যাঁ, ব্যবসা করতাম বাজারে। আচ্ছা, এই যে বাজারে ব্যবসা করতেন, তাহলে হঠাৎ করে কেন হচ্ছে মুরগির খামার দিলেন? আমার বড় ভাইয়ের উৎসাহে বড় ভাই আমার উৎসাহ দিছে যে ফার্মের ব্যবসা করো। তখন আমি 200 মুরগি নিয়ে এই ফার্মের ব্যবসা শুরু করি। এখন আল্লাহ দিলে মানে সফলতার হাত বাড়িয়েছি। এখন 3000 মুরগি আছে আমার। বাহ, খুবই ভালো। এই যে তখন 200 মুরগি দিয়ে শুরু করেছিলেন, তখন কেমন পুঁজি লেগেছিল? তখন পুঁজি খুব কম লেগেছিল। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি শেড আছে এখানে। আপনার শেড কতগুলো আছে এখন? 3টে সেট আছে।